নমস্কার বন্ধুরা, গিন্নির আড্ডাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কেক। এটা আমরা কোনো মাইক্রোওভেনে করব না, এটা আমরা প্লেন গ্যাসে করব, আর এটা কড়াইতে করব। তো আজকে দেখে নেওয়া যায় কী কী লাগছে আমাদের কেক বানাতে। তো কেক বানাতে আমাদের লাগছে বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, 1 কাপ ময়দা, আমি চেলে নিয়েছি ওটা, 1 কাপ চিনি গুঁড়ো, কিছু ড্রাই ফ্রুটস, সাদা তেল 1/2 কাপেরও কম। আচ্ছা, দুধ নিয়েছি। এখানে দুধটা যদি প্রয়োজন হয় তবে ইউজ করব, নাহলে দরকার না হলে করব না। আর লাগছে একটা ডিম। আমাদের গোলা কমপ্লিট। তো ব্যাটারটা একটু টাইট হয়েছে, যার জন্য আমরা এখানে 4 থেকে 5 চামচ মতো দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে এবার একটুখানি ব্যাটারটা পাতলা হয়েছে, তবে খুব পাতলা করব না, এরকম হবে। এবার আমরা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আমি এখানে কোনো কেক টিন নিইনি, আমি বাড়ির সিলভারের বাটিই নিয়েছি। তো এতে আমি এবার একটু তেল মাখিয়ে নেবো বাটিটাতে। বাটিতে আমাদের তেল মাখানো হয়ে গেছে, এবার ব্যাটারটা এই বাটিতে দিয়ে দেবো। এবার ব্যাটারটা আমি এই বাটিতে দিয়ে দেবো। এবার এটা একটুখানি নাড়িয়ে নেবো, ঝাঁকিয়ে নেবো, এবার আমরা এই শুকনো কড়াইটাকে 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে প্রিহিট করব। 4 থেকে 5 মিনিট মতো এটা এরকম ঢাকা দেওয়া থাকবে। আমরা দেখুন কিছু ড্রাই ফ্রুটস দিয়ে উপরে ব্যাটারটার উপরে সাজিয়ে নিয়েছি। দেখুন ধোঁয়া ছাড়ছে, আমার কড়াইটা হিট হয়ে গেছে, প্রিহিট করা হয়ে গেছে। এবার আমি ওখানে একটা র্যাক রেখে দিয়েছি স্টিলের। এবার ওর মধ্যে আমি ব্যাটারটা বসিয়ে দেবো। ব্যাটারের যে বাটিটা ওটা বসিয়ে দিলাম, আর বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, 15-20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, আর আঁচটা একদম আস্তে করে দেবো। আমাদের কেক রেডি হয়ে গেছে। তো 20 মিনিট হয়ে গেছে, তো রেডি। আর মাঝে মধ্যে একটু চেক করতে হবে। দেখুন আমি কীরকম চেক করেছি, দেখুন বুঝতে পারছেন। তো চেক করেছি, তো ছুরিতে যদি লেগে থাকে তাহলে মনে করবেন এখনও হয়নি। তো এবার একবার চেক করে দেখি, দেখুন ছুরিতে কিচ্ছু লেগে নেই, তার মানে আমাদের কেক রেডি। তো এবার আমরা সার্ভ করব। দেখুন আমাদের কেক রেডি, দেখুন কতটা ফ্লাফি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন ক্লিক করবেন। থ্যাংক ইউ।